ফুটবল বিশ্বকাপ এলে গোটা ভারতীয় উপমহাদেশ মেতে ওঠে পশ্চিমাদের সমর্থন করা নিয়ে। কেউ ব্রাজিল, কেউ আর্জেন্টিনা, কেউ আবার ওসবের ধারধারি না, মানে জার্মানি। রোনালদোর পর্তুগালের সাথেও লাল সবুজে মাতেন অনেকে। এছাড়াও সপ্তাহান্তে ক্লাব ফুটবল নিয়ে অ্যানালাইসিস তো চলছেই। তবে ফুটবল যেমন সার্বজনীনভাবে স্বীকৃত, ক্রিকেটের প্রবাহে আবার সবাই গা ভাসায় না। ভদ্রলোকের এই খেলা পশ্চিমাদের কাছে একটু কম জনপ্রিয়। এবার জনপ্রিয় তারকা ফুটবলার থমাস মুলার মাতলেন ক্রিকেটে। সাবেক জার্মান চ্যান্সেলর অ্যাডলফ হিটলারের ক্রিকেট নিয়ে একটা মিথ আছে। তিনি নাকি সাদা পোশাকে ক্রিকেট খেলতে থাকা কয়েকজনকে দেখে খেলাটার ব্যাপ্তিকাল শুনে দীর্ঘ বলে সব খেলোয়াড়কে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। এই গল্প পরে বানোয়াট প্রমাণিত হয়। আরও চমকের বিষয় হল হিটলার নাকি নিজেই ক্রিকেট খেলেছিলেন একবার। তাহলে এই দেশের লোক ক্রিকেটে মাতলে তাতে ক্ষতি কি? ফুটবল বিশ্বকাপ জয়ী থমাস মুলার এবার ভারতের জার্সি পরে উল্লসিত হয়ে উঠলেন। মুলার বরাবরই দল সমর্থন কিংবা প্রতিপক্ষকে হালকা খোঁচা মেরে মজা করতে অভ্যস্ত। এবার ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যকার বিশ্বকাপের প্রথম সেমিফাইনালকে সামনে রেখে সোশ্যাল মিডিয়ায় এই জার্মান সরব হলেন। ভারতের নীল জার্সি পরে শুভেচ্ছা বার্তা জানালেন রোহিত, কোহলি, বুমরাদের। তিনি ক্যাপশনে লিখেছেন, দেখো বিরাট কোহলি, এই শার্টটার জন্য তোমাকে ধন্যবাদ, টিম ইন্ডিয়াকে বিশ্বকাপের জন্য শুভেচ্ছা। ভিডিওর শুরুতে বায়ার্ন মিউনিখের জার্সি পরিহিত মুলারকে দেখা যায় একটা নীল রঙের বক্স খুলছেন। অ্যাডিডাসের স্পন্সরশিপ থাকা বক্সটা এসেছে ভারত জাতীয় ক্রিকেট দলের পক্ষ থেকে। বক্স খুলেই কান পাতলেন, তবে কি বিশ্বকাপের দিল জাশান বলে থিম সংটা শোনার চেষ্টা করলেন। বায়ার্নের জার্সির ওপরেই পড়লেন ভারতের জার্সিটা, পেছনে লেখা মুলারের জার্সি নাম্বার 25। হাসি মুখে শুভেচ্ছা জানিয়ে জার্সির কলারটা সেট করে নিলেন। বিশ্বকাপে ভারতের দাপট এবার এক পেশে হয়ে উঠেছে। অপরাজিত হয়েই সেমিফাইনালে উঠেছে স্বাগতিকরা। মুলার এর আগেও 2019 সালে ভারতকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন সেবারের বিশ্বকাপে, কিন্তু ওই টুর্নামেন্টে নিউজিল্যান্ডের কাছে হেরে সেমি থেকে বিদায় নিয়েছিল কোহলিরা। এবার কোমর বেঁধে নেমেছে ভারতীয়রা। তার ওপর জার্মানি থেকে আসা 2014 ফিফা বিশ্বকাপ চ্যাম্পিয়ন মুলারের শুভেচ্ছা অনুপ্রাণিত করবে নিশ্চয়ই রোহিত গিলদের। ফারাজি মালিহা, অনফিল্ড।